মেয়েটি ফ্লাইটে বসে কমলা খেয়ে অর্ধেক কমলা জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। কমলাটি গিয়ে পড়ে নির্জন মরুভূমিতে। রাতে প্রচণ্ড বৃষ্টি হয়, আর সেই বৃষ্টিতে কমলা থেকে একটি ছোট চারা গজায়। কয়েকদিনের মধ্যে চারাটি বড় হতে থাকে। জঙ্গলের পশুরা গাছটিকে দেখতে পায়, কিন্তু পানির অভাবে গাছটি শুকিয়ে যায়। তখন একটি জিরাফ মুখে পানি নিয়ে চারাটিতে পানি ঢালে। তাকে দেখে অন্য পশুরাও পানি দিতে শুরু করে। পানি পেয়ে গাছটা আবার প্রাণ ফিরে পায়। জঙ্গলের সমস্ত পশু পাখি গাছের ছায়ায় বিশ্রাম করত এবং কমলা খেয়ে আনন্দে দিন কাটাতো। কিন্তু একদিন এক কাঠুরে এসে গাছটি কেটে নিয়ে যায়। এটা দেখে সব পশু কান্না করতে থাকে, কারণ কেউ লাইক বা সাবস্ক্রাইব করেননি।